গভীর জঙ্গলে ছিল এক শান্তিপূর্ণ পাখিদের বসতি। সকালের আলোতে পাখিরা খেলা করে, গান গায় আর পরস্পরকে সাহায্য করে। টুনটুনি আর টিয়া জঙ্গলে উড়ে বেড়াচ্ছিল। তারা দুজন উড়ে ক্লান্ত হয়ে ঝিলের ধারের একটি গাছের ডালে গিয়ে বসে এবং টুনটুনি ঝিলের ধারে এক অদ্ভুত আশ্চর্য ফুল দেখতে পেল। এমন ফুল সে আগে কখনো দেখেনি। দেখো দেখো, কেমন সুন্দর আশ্চর্য একটি ফুল! এটা আমি আমার বাসায় নিয়ে গিয়ে রাখবো। টুনটুনি, ঠিকই বলেছিস। এটা তো দেখে মনে হচ্ছে যেন ভাগ্য নিয়ে এসেছে। টুনটুনি সেখান থেকে ফুলটি নিয়ে চলে যায় এবং তার বাসায় এনে রাখে। টুনটুনি তার বাসায় ফুলটা রাখার পর থেকেই তার বাসা হয়ে ওঠে আরও সাজানো, আর অন্য পাখিরাও টুনটুনির বাসায় আসতে ভালোবাসে। তুই সত্যই খুব ভাগ্যবতী টুনি। এমন সুন্দর বাসা তো এই জঙ্গলে আর কারোও নেই। কি বলো গো পেজাদা, তোমরা আসো বলেই তো আমার বাসা এত আনন্দের। টুনটুনির বাসা নিয়ে সবাই আনন্দিত হলেও কাকের মনটা ভরে ওঠে হিংসা আর লোভে। ওই আশ্চর্য ফুলটা আমার বাসায় থাকলে আমার বাসা হবে এই জঙ্গলের সবচেয়ে সুন্দর বাসা, আর আমি হব জঙ্গলের রাজা পাখি কাক। হা হা হা। বলে কাক রাত্রে চুপি চুপি গিয়ে টুনটুনির বাসা থেকে আশ্চর্য ফুলটি তার বাসায় নিয়ে আসে। হা হা, এই নে, এখন থেকে এই ফুল আমার। এখন থেকে হলাম আমি এই জঙ্গলের সবচেয়ে সুন্দর বাসার পাখি। হা হা হা। পরের দিন টুনটুনি দেখে তার বাসায় ফুলটি নেই, তাই সে দুঃখিত হয়। আর সে দুঃখিত হয়ে বাসার বাইরে বের হয় এবং সেই সময় টিয়াও তার কাছে আসে। আমার ফুলটা কে নিল? এতদিন তো সবাই সুখেই ছিল, এখন যেন সব কিছু ফাঁকা ফাঁকা লাগে। তুই চিন্তা করিস না টুনি, আমরা খুঁজে বের করবই কে তোর ফুলটি চুরি করেছে। আমি কাল সন্ধ্যায় দেখলাম কাক তোমার বাসার চারপাশে ঘোরাঘুরি করছিল। তারা তিনজন মিলে কাকের বাসায় যায় এবং কাকের বাসায় গিয়ে তারা ফুলটি দেখতে পায়। কাকদা, তাহলে তুমি এই কাল টুনটুনির বাসা থেকে ফুলটি চুরি করেছ? ওই মানে আমি তো শুধু ধার নিয়েছিলাম টুনটুনির ফুলটি। আর নেওয়ার আগে জিজ্ঞেস করাও তো একটা ভদ্রতা কাকদা। কাকদা, এই জঙ্গলে আমরা সবাই বন্ধু। এখানে লোভ করে কেউ কিছু নিয়ে গেলে সবাই কষ্ট পায়। তুমি যদি সত্যিই তোমায় বুঝতে পারো তাহলে আমাদের সঙ্গে থেকে শোধরাও। আমি ভুল করেছি, আমি ফুল ফিরিয়ে দিচ্ছি, আর আমি প্রতিদিন একটা করে ফুল এনে দেব সবার জন্য। দিন থেকে কাক বদলে যায়। সে প্রতিদিন সবার জন্য নতুন ফুল আনে। জঙ্গল ফিরে পায় তার আবার শান্তি ও আনন্দ।